নমস্কার, খুকুমনি কিচেনে সকলকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো চিকেন কোরমা। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে ভীষণই ভালো লাগে। চিকেন কোরমা বানাবার জন্য সবার প্রথমে মশলা তৈরি করে নিব। একটা বাটিতে 4 টেবিল স্পুন টক দই নিলাম। এর মধ্যে 2 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দইয়ের সাথে সমস্ত গুঁড়ো মশলা মিশিয়ে দিব। আপনারা চাইলে এর মধ্যে হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সমস্ত গুঁড়ো মশলা দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। কোরমার জন্য আমি আরেকটা মশলা তৈরি করে নিব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, 15টা কাজু বাদাম, হাফ কাপ নারকেলের দুধ। এবার এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিব। একেবারে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। ফোড়নের জন্য নিলাম 4টে ছোট এলাচ, 10-12টা গোলমরিচ, 7-8টা লবঙ্গ, 3 টুকরো দারচিনি, 2 টুকরো জয়িত্রী, 2টো তেজপাতা। কড়াইতে 1 টিস্পুন ঘি দিলাম। রিফাইন তেল দিব 50 ml। এবার তেল আর ঘিটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল আর ঘি ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিব গোটা গরম মশলা আর দিব তেজপাতা। লো ফ্লেমে 10-15 সেকেন্ড ভেজে নিব। এবার দিয়ে দিব দইয়ের সাথে গুঁড়ো মশলার মিশ্রণটা। এই সময়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। দিলাম 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন রসুন বাটা। 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এবার দিয়ে দিব চিকেনের পিসগুলো। 700 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিব স্বাদ অনুসারে লবণ। মাংসের টুকরোগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিব। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিব 7-8 মিনিটের জন্য। 8 মিনিট পর ঢাকা তুলে নিলাম। নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রেখে দিব 7-8 মিনিটের জন্য। 7 মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে তুলে নিলাম। এবার দিয়ে দিব মিক্সিতে বেটে নেওয়া মশলাটা। বাটিতে মশলা লেগেছিল, তাই অল্প জল দিয়ে ধুয়ে মশলার জলটা দিয়ে দিলাম। আরও অল্প জল বাটি ধুয়ে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিব। সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে রেখে দিব 6-7 মিনিট। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। 7 মিনিট পর ঢাকনাটাকে তুলে ভালো করে নাড়িয়ে দিব। কিছুক্ষণ পর পর নাড়িয়ে দিতে হবে, না হয়তো তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আমি মাংসটাকে 30-35 মিনিট ধরে রান্না করেছি। এবার দিয়ে দিব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, 2 টিস্পুন কেওড়া ওয়াটার। ভালো করে মিশিয়ে দিয়ে লো ফ্লেমে 2 মিনিট রান্না করব। দু মিনিট রান্না করার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিব। এবার 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। 5 মিনিট পর সার্ভ করব। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি চিকেন কোরমা। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন,
যাতে আমার নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।